আরে ও তো ঘুমিয়ে আছে, চুপি চুপি ওর হাতের ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে নি। এই তো ডয়ার খুলে গেছে, এবার চাবি আর কোদলটা নিয়ে চুপি চুপি ঘর থেকে বেরিয়ে যায়। ও ঘুম থেকে জেগে গেলে তো অনেক প্রবলেম হয়ে যাবে। উফ বাবা, অনেক কষ্টে চাবি আর দাটা বের করতে পেরেছি, এবার এটা সান দিয়ে নেই। আরে ও কোথায় গেল দেখি তো। ও ঘুম থেকে ওঠার আগে তাড়াতাড়ি পার্সেল গুলো বের করে নি। ও আচ্ছা, তোমার এই ব্যাপার, আমি তোমাকে রাতে বেলায় মজা দেখাচ্ছি। এই তো এবার একটা একটা করে পার্সেল গুলো ওপেন করে নি আর বাড়ি টুকটাক কাজগুলো করে নি, কারণ আমার হাজবেন্ড এখন ঘুমিয়ে আছে। ও যদি জেগে যায় তাহলে তো পার্সেল সব দেখেই ফেলবে, আর যদি দেখে অনলাইন থেকে আমি এতগুলো জিনিস কিনেছি তাহলে তো আমার ঠ্যাং ভেঙেই দিবে। কারণ আমার হাজবেন্ড অনেক কিপটে, কোনো জিনিস কেনাকাটি দেখলে তো ওর গা জ্বলে যায়, কারণ পকেট থেকে যে ওর টাকা খরচ হয়। আর আজকে তো ঘুমিয়েছিল, এই সুযোগে আমি চাবিটা বের করে নিয়েছি, না হলে তো এই পার্সেল গুলো আমি ওপেন করতে পারতাম না। আর যতক্ষণ না আমি পার্সেল ওপেন করতে পারছি আমার মনে তো শান্তি হয় না, কারণ আমাকে অনলাইনে জিনিসপাতি কিনতে অনেক ভালো লাগে। সবচেয়ে ভালো লাগে বক্স গুলো ওপেন করে জিনিসগুলো দেখা। তোমাদেরও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে